এস মজুমদার কায়োপ্র্যাকটিক। আপনারা যেখানেই চিকিৎসা করেন না কেন, আমরা এই চিকিৎসা সেবার সাথে জড়িত যারা আছি গোটা দেশে বা দেশের বাইরে অথবা পৃথিবীর যে কোনো প্রান্তে, যখন একটা রোগী ব্রেন স্ট্রোক করে, কি নাম আপনার? মোহাম্মদ ইলিয়াস সাহেব। উনি ব্রেন স্ট্রোক করেন এখন থেকে 1 মাস 18 দিন আগে। কখন এই 1 মাস 18 দিনের মধ্যে কোনো ডাক্তার সাহেব অথবা কোনো ফিজিওথেরাপিস্ট সাহেব কেউ ওনার এই শোল্ডার সাপোর্টটা লাগার নেই। কেন লাগার নেই সেটা আমার জানা নেই, কারণ শোল্ডার সাপোর্টটা না লাগানোর কারণে ওনার হাতটা নেমে গেছে প্রায় 3 থেকে 4 সুতা নিচে, বা গ্যাপ হয়ে গেছে অনেক। এই হাতে এত প্রচণ্ড ব্যথা, কোনো দিকে নাড়াচাড়া করা যায় না, এদিকেও নেওয়া যায় না, এদিকেও নেওয়া যায় না, হ্যাঁ অনেক প্রচণ্ড ব্যথা। যখন শোল্ডার সাপোর্টটা নেমে যায়, তো এই ক্ষেত্রে আপনাদের প্রত্যেকেরই উচিত যে চিকিৎসার জন্য যাকে আমরা নেই এবং চিকিৎসা করার জন্য নেই, তারা অনেক কষ্টে, অনেক দুঃখে, অনেক জায়গা জমি বিক্রি করে, বাড়িঘর বিক্রি করে টাকা পয়সা এটা আমাদেরকে দেয়। আমরা সেই টাকার সদ্ব্যবহার করার চেষ্টা করি এবং না শিখে না জেনেই কিছু করে বসে থাকি, কিন্তু এটা করা ঠিক না। আপনারা এখন থেকে, আজকে থেকে যারা এই আমার ভিডিও যেখান থেকে দেখবেন না কেন, প্রত্যেকের আপনাদের কাছে যখন স্ট্রোকের রুগীর পেশেন্ট যায়, রুগীর যত কষ্টই হোক, খেয়াল রাখতে হবে যে তার শোল্ডার সাপোর্ট করাই দিবেন সবার আগে, যাতে হাতটা নিচে নেমে না যায়। এখান থেকে নেমে গেলে হাতটা বাতিল হয়ে যায়। তো উনি আমার কাছে, ইলিয়াস সাহেব আমার কাছে আজকে 1 মাস 18 দিন পরে আজকেই আসে। আজকে আমরা আসার পরে দেখি, যখন দেখতে পাই ওনার শোল্ডারটা নেমে গেছে, এখানে প্রচণ্ড ব্যথা। আমরা কি করেছি, প্রথম তার ছেলেদেরকে বলেছি যে যেয়ে প্রথমে একটা সাপোর্ট নিয়ে আসো, তাই না? জি। তো একটা সাপোর্ট নিয়ে আসো, সাপোর্ট নিয়ে আসা, এই সাপোর্ট ছাড়া আমরা কাজ করবো না, কারণ ওনার হাতটা যেখানে নেমে গেছে এটা রিকভারি করতে লাগবে 2 মাস মিনিমাম 2 মাস লাগবে রিকভারি করতে। তো এই 2টা মাস ওনাকে রিকভারি করার জন্য প্রথম দিকে ওনার হয়তো একটু কষ্ট লাগতো, যে ওনার একটু গরম লাগতো, ওনার কাছে একটু আনইজি ফিল হইতো। তো প্রথমে যদি এই সাপোর্টটা দিয়ে দিলে আজকে ওনার এই পরিণতি হইতো না। অপরদিকে এই 1 মাস 18 দিন সময়ের মধ্যে উনি এখনো পায়ে সাপোর্ট দিতে পারেন না, পায়ে এখনো ভর দিতে পারেন না। তো 1 মাস 18 দিন পর্যন্ত যদি একটা রোগী পায়ে মোটামুটি ভর দিতে না পারে, যে তো সে চলে কি দিয়ে? তার সাথে 3 জন লোক লাগে। তো সুতরাং আমরা বলবো যে যেখানেই আপনারা ফিজিও করেন আর যেখানেই আপনারা যে মানে স্ট্রোকের পরবর্তী চিকিৎসা যেখানে আপনারা করে থাকেন না কেন, যে অবশ্যই রোগীদের হিপ জয়েন্ট যাতে আটকে আনা যায়, হাঁটু যাতে আটকে আনা যায়, গোড়ালিটা যাতে ঠিকভাবে খেলে, এটা যাতে ঠিক থাকে, এইটা ঠিক থাকে, আঙ্গুলগুলো যাতে বাঁকে আনা যায়, আঙ্গুলগুলো বাঁকে আনা যায়। এখন এখানে যদি খেয়াল রাখতে হবে, এখন আমরা যদি এখানে একটা সাপোর্ট লাগাই দিই, এটা গেছে নেমে, এটা নেমে যাওয়ার পর এখানে সাপোর্ট লাগাই দিলে কি হবে? আরও নেমে যাবে। তো সুতরাং এই ভুলগুলা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। খোদা হাফেজ। আমরা আগেই বলেছি ওনার শোল্ডারটা নেমে গেছে, হাতটা এখান থেকে নেমে গেছে শোল্ডার জয়েন্ট থেকে, যার কারণে আমরা প্রথমেই সাপোর্ট করাই। সাপোর্ট করানোর পর আজকে আমরা প্রথম ওনার ফিজিক্যাল এক্সারসাইজ এবং ফিজিক্যালের যে একটা স্ট্রোকের রোগীর যে চিকিৎসা করা দরকার, স্ট্রোকের পরবর্তী সময় যে চিকিৎসা করা দরকার, সেটা একটা সেশনের কাজ করি। একটা সেশন কাজ করতে দেওয়া বলতে দেওয়া পায় পড়তেন, পায় পড়তেন দিতে পারছেন আগের থেকে ভালো? আগের থেকে কতটুকু ভালো? এই 10-15 20 ওরে বাবা, 20 তো অনেক বিশাল ব্যাপার। 20 তো হওয়ার কথা না, যাই হোক 20 অনেক। 20 এখন আপনার বডিতে স্টে করলে হইল। এখন বসেন। আপনার যে এই যে একদিন আমরা চিকিৎসা দিলাম, এতে করে আপনি 2 মাস তো চিকিৎসা করেছেন, ওদের আর আমাদের মধ্যে ডিফারেন্সটা এখানে পরিবর্তন, ওইখানে না, এখানে অনেক পরিবর্তন। আচ্ছা, অনেক পরিবর্তন হইলো, কারণ স্ট্রোকের রোগীদের সময় লাগে। স্ট্রোকের রোগীদের খুব দ্রুত চিকিৎসা দেওয়া সম্ভব হয় না 5 দিনে বা 7 দিনে। যারা মাইল্ড স্ট্রোক করে, ছোট ছোট রোগ ছিঁড়ে যায়, যাদের ছোট ব্লকেজ হয়, তাদের ক্ষেত্রে সেটা সম্ভব। হয়তো 20-25 দিন 30 দিন চিকিৎসা দিলে তারা সুস্থ হয়ে যায়। যাদের বড় রোগ ছিঁড়ে যায়, এখানে বড় রোগ ছিঁড়ে যায়, সেক্ষেত্রে ওদের ক্ষেত্রে একটু লম্বা সময় চিকিৎসা লাগে। তো আমাদের কাছে যে সমস্ত রোগীরা আসে, এখানে বেশিরভাগ আশেপাশে বাসা ভাড়া নিয়ে চিকিৎসা নিয়ে যখন হাঁটতে পারে তখন চলে যায়। তো ঠিক হাঁটতে পারে চলে যায়, যাওয়ার পরে আইসা যায়, বাড়ি থেকে আইসা দেওয়ার চিকিৎসা নেয়। তো ওপর দিকে আপনি খুশি তো? ইনশাল্লাহ। আচ্ছা, ঠিক আছে।